সেই দুষ্ট ছেলে সেই যুদ্ধে গেছে ফিরলো না আর সেই আগামী দিনের সেই সুন্দর লড়ে হাত সেই দুষ্ট ছেলে সেই যুদ্ধে গেছে ফিরলো না আর সেই আগামী দিনের সেই সুন্দর মনে হাত সে তো ভাবছে ফিরবে ঘরে ফিরবে নাকি ফিরবে না সে তো ভাবছে ফিরবে নাকি ফিরবে না সুরের লাইনের ধারে মেটলা পাচার পাশে দাঁড়িয়ে এক বৃদ্ধ বয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে সুন্দর মানুষ একটা কথা শোনো ও গো আমার সুন্দর মানুষ একটা কথা শোনো তুমি ছাড়া এই দেহে আর কেহ নাই গো ও গো আমার সুন্দর মানুষ একটা কথা শোনো তুমি আমার জানের জান তুমি আমার প্রাণের প্রাণ ভালোবেসে দিতে পারি তোমায় আমি এই প্রাণ তুমি আমার জানের জান তুমি আমার প্রাণের প্রাণ ভালোবেসে দিতে পারি তোমায় আমি এই প্রাণ ও গো আমার মনের মানুষ একটা কথা শোনো ও গো আমার সুন্দর মানুষ একটা কথা শোনো ইব্রাহিমকে হত্যা তারপরে হুসনাবানুকে হত্যা তবে সে বাসালা গর্গের পথ হবে পরিষ্কার আমি চাই শুধু চাই ও রক্ত রক্ত সে রক্ত হাবড় মুখে আবার রক্ত ছাড়া পৌঁছাইতে হবে শাহাদাত আমল আজ তোমার জীবনে সেরেমনি চলছে শেষ হয়ে যাবে তোমার জীবনে সেরেমনি খেলছে শেষ হয়ে যাবে এই আগে হলো গোরগেন খা জল্লাদে পরিণত হয়েছে যেমন করে হোক বিজয় মুকুল খান বলে আমার রক্ষণ আমার পৌঁছাইতে হবে না না তা হবে না গুরকিন খা তোমার স্বপ্ন আর কোনোদিন পূরণ হবে না কেন কেন উদ্দিন সাহেব পালিয়ে গেছে কে পালিয়ে গেছে শাহজাদা জামাল হ্যাঁ ইব্রাহিম জামালকে নিয়ে পালিয়ে গেছে আমি তো ভেবে পারছি না
শত পাহারাদার দোষ পড়তে ইব্রাহিম কেমন করে পালে গেল? আমি তো তাই ভাবছি গুরকিন খা। বেমানি ইব্রাহিম, তুমিও আজ গুরকিন খার হাত থেকে এহাই পেয়ে গেলে। যদি তোমার সর্দান্ত কথা আমি আগে বুঝতে পারতাম, তার পূর্বে তোমাকেও হত্যা করতাম। আমি তো তাই ভাবছি গুরকিন খা। ভুল হয়েছে গুরকিন খা। ওই ইব্রাহিমকে ভুল করাই, এই বিশ্বাস করে তোমার মস্ত বড় ভুল হয়েছে। ওই জামালকে হত্যা করার পূর্বেই ওই প্রথম ইব্রাহিমকে হত্যা করা উচিত ছিল। এই ব্যাপারে আপনি নিশ্চিত থাকুন। ইব্রাহিম যেখানে থাকুন না কেন, আমি তাকে ধরে এনে আপনার চোখের সামনে আমি তাকে নির্মমভাবে হত্যা করব। তাই করতে হবে গুরকিন খা। ওই সেই বেঈমান থেকে ধ্বংস না করতে পারলে আমাদের কল্পনাতে ব্যর্থ হয়ে যাবে। না, সেই স্বপ্নে আমরা চরকান্তের আগুনে চাপে পড়েছি, তা কোনদিন ব্যর্থ হতে দেব না। মনে রাখো গুরকিন খা, যদি শত্রুর দল ভবিষ্যতে যদি আমাদের সুযোগ পায়, তাহলে আমাদের ধ্বংস করতে বাধ্য হবে। আমি তাই শেষ কথা বলে যাচ্ছি গুরকিন খা। মনে রেখো গুরকিন খা, যেমন করেই হোক চলে বলে কলে ওই ওই ইব্রাহিমকে হত্যা করার উচিত ছিল। যে চলে গেছে তাকে শত চেষ্টা করো, তুমি দূর ছড়াতে পারবে না। আপনি আবার কি বলতে চান বেগম সাহেবা? শুধু বলতে নয়, কাজের প্রতিবাদ করতে। ইব্রাহিম যদি সময় মতো আমার সন্তানকে রক্ষা না করতো, তবে এই দুনিয়া থেকে সরে যেত। এর অর্থ খুদা যার ভাগ্যে মৃত্যু লেখে নেই, শত চেষ্টা করলেও তার মৃত্যু কখনো হতে পারে না। তবে কি বেগম সাহেবা বলতে চাও? শুধু বলতে নয়, তোমার কাজের প্রতিবাদ জানাতে। বেগম সাহেবা, চুপ করো বেঈমান। এই পাপ মুখে কিছুতেই আমাকে বেগম সাহেবা বলে সম্বোধন করবে না। আপনি কি বলতে চাই বেগম সাহেবা? বলতে নয়, তোমাদের শাসন করতে। অসম্ভব! চিৎকার করে সত্যকে ঢেকে রাখতে পারবে না শয়তান। বেগম সাহেবা হয়তো এই কথা জানেন না, এই নবা মহলে যদি থাকতে হয় আমাদের অনগতি ভাবে থাকতে হবে। আজ তারা হলে আপনার সাউন্ড হবে ওই অন্ধকার কারাগারকে। এত বড় স্পর্ধা! আমার বেতনভুক্ত কর্মচারী হয়ে আমাকে দেখাচ্ছে তুমি চোখে বন্দি করেন। বন্দি? কেউ নাই বেগম সাহেবা, আপনারা রাখেও আজ কেউ সারা দেব না। কে আছিস? তোরকে কাটকে পাঠিয়ে দে। আদেশ করেন জনাব। আমাকে কেন স্মরণ করেছে? বেগম সাহেবের হাতে সেঙ্গল বলা। তাই
করছে হুজুর। ও খোদা, এই কি তোমার নিয়তির খেলা? যারা আমার হুকুমের চাকর ছিল আজ তাদের হাতে আমি বন্দী। সেই শয়তানদের তুমি শাস্তি দাও খোদা, শয়তানদের শাস্তি দাও। শাস্তি না, আপনাদের শাস্তি আমাদের শাস্তি আপনি সশকে দেখে যাবেন। দেখে দুনিয়াটা নই রে বেঈমান, দুনিয়াটা নই রে বেঈমান, মানুষ হয় বেঈমান, মানুষ হয় বেঈমান। তোর হয়ে যাবে গোল। দুনিয়াটা নই রে বেঈমান, দুনিয়াটা নই রে বেঈমান, মানুষ হয় বেঈমান, মানুষ হয় বেঈমান, হায় রে মানুষ হয় বেঈমান, মানুষ হয় বেঈমান, হায় রে মানুষ হয় বেঈমান। হ্যালো হ্যালো। উপকার করবে যারে অস্বীকার করবে পরে, উপকার করবে যারে অস্বীকার করবে পরে, সুযোগ হিংসা করে সুখের কথায়, সুযোগ খুঁজে দুঃখের বেলায়, সাধু বেশে মনের মাঝে, সাধু বেশে মনের মাঝে থাকে যে শয়তান, মানুষ হয় বেঈমান, হায় রে মানুষ হয় বেঈমান। দুনিয়াটা নই রে বেঈমান, দুনিয়াটা নই রে বেঈমান, মানুষ হয় বেঈমান, মানুষ হয় বেঈমান, হায় রে মানুষ হয় বেঈমান। তোর হয়ে যাবে গোল। সমাদার করতে যাবে চলে যাচ্ছে শয়তান। যে কেউ মনে তাকে বাসনা কারাগারে নিয়ে তুই যেতে আমাকে পারবে না, বাঁচিয়ে পিতা। দিয়েছিস, আমি তাকে সেই রক্ষা আশা করব। পূর্ণ হবে না। না, কেউ তাকে কারাগারে নিয়ে যেতে পারবে না, পিতা। আমি হ্যালো। তাকে রক্ষা করব। তারেক, তুমি তুমি এখান থেকে সরে যাও। তা হয় না পিতা, আমি বেঁচে থাকতে আমার অন্য যাত্রী মাকে কেউ কারাকক্ষে নিয়ে যেতে পারবে না। তারেক, আমি এখন বলছি তারেক, তুমি এখান থেকে চলে যাও। না পিতা, আমি বেঁচে থাকতে আমার অন্য যাত্রীকে মাকে কেউ কারাকক্ষে নিয়ে যেতে পারবে না। তারেক, তুমি এখান থেকে চলে যাও বাবা, নইলে যে আমার মতো তোমাকে শাস্তি পেতে হবে। না, নিশ্চয় পারবো আমি জান। এতদিন আপনার প্রতি পালিত হয়ে এতটুকু বড় হয়েছি যে জীবনে আপনাকে মা বলে মেনে এসেছি, তাই আজ সন্তান হয়ে মাকে জীবনে ফেলে কোনোদিন ফেলতে পারবো না। এই জল্লাদের হাতে তুলে দিব না। তারেক, তারেক, আমি তোমাকে বারবার বলছি তারেক, তুমি এখান থেকে সরে যাও, নইলে এই শাস্তি তোমাকে ভোগ করতে হয়।
আর আপনাকেও বলছি পিতা, আর আমার মঞ্চকে ছেড়ে দেন, নইলে আর প্রতিফল আপনাকেও ভোগ করতে হবে। তবে কি বলতে হয়ে পিতার সাথে যুদ্ধ করতে চাও? প্রয়োজন হলে তাই করবো, তবু আমার মাকে অন্য যাত্রী মাকে শাস্তি দেব না। তারেক, তাহলে ঘর অস্ত্র আমারে বলছি তুমি ভালো ভালো এখান থেকে চলে যাও। না, আমি বেগম সাহেবকে না নিয়ে কিছুতেই এখান থেকে যাব না। চলে আসুন আম্মি যান। সাবধান তারেক, আপনিও সাবধান হন পিতা, নইলে আমার হাতের অস্ত্রখানা আপনার বুকে বেদ করে দেব। আমি বুঝতে ভাবলাম, তবে আইন মহারা আমি প্রস্তুত। এবার কে হত্যা করবো তারেক? তোমার বেগম সাহেবকে কে হত্যা করবে? নিয়ে যা তোর কে খা। যাচ্ছি যাচ্ছি, এক্ষুনি নিয়ে যাচ্ছি। আসেন বেগম সাহেবা। শোনে না দুর্গের খা, আজ তুমি স্বার্থ লোভে যে আগুনে তুমি ঝাঁপ দিয়েছো, সেই আগুনে তুমি জলে পুড়ে মরবে, জলে পুড়ে মরবে। আমি তোমাকে বলছি তারেক, তুমি আমার চোখের সামনে থেকে দূর হয়ে দাও। ভবিষ্যতে আর কোনোদিন আমার কাজে তুমি প্রতিবাদ করতে এসো না। বেশ, তবে তাই যাচ্ছি পিতা। এই নবাব মহলে যদি আপনার প্রতিবাদ করার মতো কেউ না থাকে, এই তারেক কখনো চুপ করে বসে থাকবে না, আবার অফিসের বেশে চলে আসবে এই জল্লাদের শক্তি দিতে। আজ তোমাকে বলছি পুত্র, বেশি বাড়াবাড়ি করলে তোমাকে আমি পুত্র বলে ক্ষমা করবো না। এবার আমাকে বাঁচা। করবো কৃষ্ণায় আমার বুকটা ফেটে যাচ্ছে, একটু জল কোথা থেকে এনে দাও। ও খোদা, এই মনের মাঝে আমি কোথায় জল পাবো? আমি কার কাছে বলবো? খোদা, তুমি আমাকে বলে দাও। খোদা, তুমি আমাকে বলে দাও। যাও না ইব্রাহিম ভাই, আমি যে আর চলতে পারছি না। ঠিক আছে জামাল, তুমি এখানে বসো, আমি দেখি কোথাও একটু জল পাই কিনা। ভাই ঠিক আছে ভাই, তুমি তাড়াতাড়ি এসো, তৃষ্ণায় আমার বুকটা ফেটে যাচ্ছে। ঠিক আছে জামাল, আমি এখন যাচ্ছি ভাই, আমি কোথাও দেখি জল পাই কিনা ভাই, আমি তাড়াতাড়ি আসবো ভাই, তুই এখানে থাকিস ভাই, আমি এখনই চলে আসবো, আমি এখনই চলে আসবো। একই কিসের অট্ট হাসি শোনা যাচ্ছে? তবে কি আমি ভুল করে দানব রাজ্যে চলে এসেছি? না না, আমার যে প্রচুর ভয় হচ্ছে। ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই। কে
বলো কে তুমি? আমি আমি বনরাজ। এর আগে তুই বল কে? আমি আমি তোর জম। দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে, নইলে নইলে এই তরবারি লাগাতে, নইলে এই তরবারি লাগাতে, নইলে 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 এই তরবারি লাগাতে আমি তোকে হত্যা করতে বাধ্য হব। কি এত ছোট লাগতা? ইচ্ছা হিম্মত তবে আয়, আমিও প্রস্তুত। আমিও ভীত দুর্বল নয়, আমিও প্রস্তুত। কে রক্ষা করবে শয়তান? বেশ ঠিক আছে ভাই, আজ আমি চলিয়ে গেলাম, তবে তুই আমার জীবন বাঁচেছিস। যদি কোনোদিন যদি তোহার কোনো বিভাদ আসে, তবে তুই আমাকে আমাকে স্মরণ করবি। আমি তোমাকে পানে বাঁচিয়ে দিব। এবার আমি আসি, এবার আমি আসি, এবার আমি আসছি। দাদা দয়া করো মোহরে, ও খোদা দয়া করো মোরে। দয়া করো ওই হে খোদা, খোদা দয়া করো মোরে। আমি আর সইতে পারছি না। জল পিহিবাসায় কাতো ওই আল্লাহ ডাকি যে তু মারে। ও কি করিব কোথায় যাব, আল্লাহ পাই না পথের দিশা। আল্লাহ পাই না পথের হ্যালো হ্যালো, কে কে তুমি বাবা? আমি তো ডাক শুনতে শুনতে থাকতে পারলাম না। কি রাজা হারো ধু লালো বাবা ঘুরি বনে বনে। ও বাবা ঘুরি
খোদা তুমি আমাকে বাঁচাও খোদা। কি হঠাৎ কথা বন্ধ হয়ে গেল? যার যে শরীরটা ঝলে পুড়ে যাচ্ছে। রিং রিং রং আমি তাদের শরীর বন্ধ করে দিলাম। তাদের আর কোনো বিবাদ হবে না, বিবাদ হবে না। তাই বলছি আমার সাথে চলে চলে চলো বাবা, তাই চলো। এসো আমার সঙ্গে এসো। তাই চলো বাবা, তাই চলো। এই কিছুই ভালো লাগছে না। সেই কখন থেকে আমার বন্ধুর জন্য এখানে অপেক্ষা করছি, কিন্তু সে তো এখনো আসছে না। তাহলে আমি কাকে নিয়ে এখানে মালা গায়ে দেব? ডাকিস না কোকিল রে, তুই ডাকিস না রে। এই না বসন্ত কালে বন্ধু ডাকিস না কোকিল রে, তুই ডাকিস না রে। এই না বসন্ত কালে বন্ধু এই না বসন্ত কালে বন্ধু আহারে যৌবন জ্বালা কি যে করি হাহার। আহারে যৌবন জ্বালা কি যে করি হাহার। বন্ধু বিনে সোনা রঙ্গ, বন্ধু বিনে সোনা রঙ্গ পুরে হইল ছাই। এই না বসন্ত কাল বন্ধু নাই আমার। এই না বসন্ত কালে বন্ধু নাই আমার। এস ভালো লাগছে না, কাজল যে এখনো আসছে না। তাহলে আমি এখন কি করব? এই বিনি সুতার মালাখানি এই কার গলায় পরাবো। বিহিনী সুতার মহালা কাহানি পরাবো তার গহলে। বিহিনী সুতার মহালা কাহানি পরাবো তার গহলে।
আমরা কত দিন ধরে কানামাছি খেলি না। কে 2 বছরে না আমি একবার কানামাছি খেলা নেবো আজকে। আই কে রে সখী, তুই আবার আওস না গেল? আয় তাড়াতাড়ি আয়, আজকে কানামাছি খেলমু। তুই কি চোখ দিয়ে দেখছস তলে কি? হ্যালো আরে আবার তলে না, তোর তলে চায় দেখি। ওই তুই বালা করে কাপড় চোপড় পর। হ্যালো আরে তুই ঠিক করে কাপড় চোপড় পর। আমি তো ঠিক করে পরছি, কই তুই দিন বালা ধরে করে দাঁত পর। বাজস্তা খাচ্ছ ছাড়া। এই এদিকে আয়, এদিকে আয়, নিচের দিকে তাকা। এইটা কি? তুই আমার আগে কবি না দে আমার কাপড় কইছে, আমি মুসলমান তোর কাপড় মান খয়ে পড়ছে। যাই হোক, অনেক দিন ধরে শখ, আমি আজকে কানামাছি খেলবো। বল তোর কার চোখ আগে বাঁধবো, সখী না তোর না আমার? এই আমাদের কারোর চোখ বাঁধতে হবে না। এই এই ওই যে তোর বন্ধু। এই মদন, তোরা এখানে কি করছিস? আমরা এখানে কানামাছি খেলছি। বারে তোরা কানামাছি খেলছিস আর আমাকে ডাকলিও না? তাহলে তুইও কি খেলবি দোষ? আমিও তো চাই তোদের সাথে খেলতে। তাহলে সর্বপ্রথম তোর চোখটা আমি বেঁধে দিই। হ্যাঁ হ্যাঁ আহারে আমার চোখটাই সর্বপ্রথম বাঁধতে হলো। আচ্ছা ঠিক আছে বাদ। আচ্ছা তোর চোখ বেঁধে দিই, দিই কাকে আগে ধরস? আচ্ছা আমার কাছে এটা দিয়ে ভালো করে বান। কানামাছি ভব যাকে ইচ্ছা মদন ধর, এই ধর, মদন! ধর। এই মদন কোথায় গেলে? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। মদন দেখ, এমন করিস না ভাই। দেখ যদি একবার তোরা ধরতে পারি রে ভাই, কানামাছি খেলা সাত তোরে মেটাবো। আরে মদন, আরে কই গেলি? এই মদন, আরে শালা গেল কোথায়? এবার ধরে ফেলছি, বল কোথায় যাবি? এই ছাড়ো ছাড়ো বলছি। যা শালা, কাকে খুঁজতে গিয়ে কাকে ধরে ফেলেছি। কাকে খুঁজতে গিয়ে কাকে ধরে ফেলেছি। বিশ্বাস করো ময়না, ওই মদন আমার চোখ বেঁধে দিয়ে বললো এবার আমায় ধরতো। তাই তো ওই মদনকে খুঁজতে গিয়ে আমি তোমাকে ধরে ফেলেছি। ইস, এই শোনো, এই তোমার আপনজন হতে আমার একেবারে বয়েই গেছে। শোনো শোনো ওই হে কোনা, হাই গো অভিমানী কন্যা, ও হাই গো অভিমানী কন্যা। তোমার লাইগা পরাণ করে, হাই গো এত হাই করে কান্না, ও হাই গো এতই করে কান্না। পুরো জাতি দুষ্ট আকাশেরি তাহারা, ও ও হাই গো
আমি তোমার মনে রাজা কন্যা তুমি হাও মোর রানী ও কন্যা তুমি হাও মোর রানী মায়ামে সবে দিলাম কন্যা আমার পরাণ খানি ও কন্যা আমার পরাণ খানি ময়না বলো কাজল, আজ থেকে শোনো, আজ থেকে আমি তোমায় প্রাণটা দিতে চাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনে তো না, মনটা সবাই দিতে পারে, আমি তোমায় প্রাণটা দিতে চাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনে তো নাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনে তো নাই। পৃথিবীতে প্রেম ছাড়া কিছু আছে কিনা জানি না, জানি না, আমি তা জানি না। পৃথিবীতে প্রেম বলে কিছু আছে কিনা জানি না, জানি না, আমি তা জানি না। তুমি কে জান মানি, তোমাকেই প্রাণ মানি, বেঁচে আছি তুমি আছো তাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনে তো নাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনে তো নাই। মরণের পরে যদি পৃথিবীতে আসি, সেদিন এসে যেন তোমায় ভালোবাসি। মরণের পরে যদি তোমার কাছে আসি, সেদিন এসে যেন তোমায় তোমাকেই জান মানে, তোমাকেই প্রাণ মানে, বেঁচে আছি তুমি আছো তাই। ও জান
রোজের কন্যার সাথে প্রেম? তোর তো সাহস তো কম নাই হারামদাদা। ওকে ওকে আপনি ক্ষমা করে দিন সেনাপতি কাকা। ক্ষমা? কখনো তো ক্ষমা হতে পারে না। না ওই ভিখারি বাচ্চাটাকে চাপড়ে চাপড়ে পেটের ছাল তুলে নেব। কাকা কেন কেন রোদের কন্যার সাথে প্রেম? সে কৈফত কি আমি আপনাকে দেব সেনাপতি কাকা? কি তবে রে শয়তানের বাচ্চা, তোর চাপড়ে চাপড়ে পেটের ছাল তুলে কাজল সেনাপতি কাকা আপনার দুটি পায়ে ধরে বলছি আপনি ওকে আর মারবেন না। শুনেন প্রাণের কাকা কাকা বলি দে নাহরে ওহো কাকা বলি দে আপনার চাবুকে লাগাচ্ছে, আমি আর সহ্য করতে পারছি না। মারলে কাকা কাকা দেখবেন খোদার কাছে ওহো কাকা দেখবেন খোদার আমি যে চাবুকে লাগা আর সহ্য করতে পারছি না। হাতে দোহরি পায়ে আমি যে আর চাবুকে লাগা আর সহ্য করতে পারছি না। নাহাতা হারে ওহো কাকা মারবে নাতা দৌড় হয়ে আমার থেকে সামনের থেকে। বেশ আজ তার অনুরোধে ওকে আমি ক্ষমা করলাম। আর যদি কোনদিন তার সাথে মেলামেশা করতে দেখি তাহলে ওর পেটটার ছাল তুলে নেব। চলে আয় বলছি মানা, চলে আয়। ময়না কাজল তুমি আমার প্রতি হে অভিমান করো না বন্ধু। অভিমান নয় ময়না, অভিমান নয়। তুমি হলে উজির কন্যা আর আমি সামান্য একটা চাষার ছেলে। তোমার সাথে আমার ভালোবাসা হতে না পারে না ময়না, তোমার সাথে আমারও ভালোবাসা হতে পারে না। তুমি চলে যাও ময়না, চলে যাও। না তা হয় না বন্ধু, আমি যে তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি তুমি জেনে রেখো বন্ধু। এই ময়না মৃত্যুকে বরণ করে নিতে পারে তবে তোমার ভালোবাসাকে কোনোদিন ভুলতে পারবে না, কোনোদিন না, কোনোদিন না। তাহলে যে তোমাকেও আমার মতো চাবুকের আগে সহ্য করতে হবে ময়না, সহ্য করতে হবে। আমি আমার চাবুকের আঘাত শতবার সহ্য করতে পারবো, কিন্তু তোমার কোনো চাবুকের আঘাত আমি সহ্য করতে পারবো না ময়না। তুমি আজ থেকে জেনে রেখো কাজল, এই ময়না মৃত্যুকে বরণ করে নিতে পারে তবে তোমার ভালোবাসাকে কোনোদিন ভুলবে না।
এটাই এটাই আমার শেষ কথা, তুমি কথাটা মনে রেখো। ময়না, ভিখারি কি মানুষ নয়? ভিখারির প্রাণে কি প্রেম প্রীতি ভালোবাসা থাকতে পারে না খোদা? হ্যালো বলো বলো খোদা বলো। না না রে বাবা কাজল, বাবা। গরিবের প্রাণে ভালোবাসা বড় অপরাধ। বাবা আরে আরে বাবা কাজল, আমরা আমরা যে গরিব দরির সাথে মেশা বড়ই অপরাধ। তাইতে তোকে কতদিন বারণ করেছি, ওই দরির সাথে বাবা মিশবি না, কিন্তু বাবা তুই আমার কথা একটু শুনলি না। যদি আজকে আমার কথা বাবা শুনতি, তাহলে এত যন্ত্রণা বাবা সহ্য করা হইতো না। বাবা আমি স্বামী বুঝি বাবা, শুধু এইটুকু বুঝি না বাবা, একই খোদার সৃষ্টি মানুষ হয়ে দুই হয় কেমন করে বাবা, দুই হয় কেমন করে? যা যা রে বাবা, ঘরে ফিরে যা, আর কোনোদিন বড় লোকের সাথে বাবা মিশবি না, তাহলে যে তার অপরাধের জন্য আমাদের শাস্তি ভোগ করতে না বাবা না, না বাবা না, যত অপরাধ করেছি আমি, শাস্তি যদি পেতে হয় বাবা আমি নিজে শাস্তি পাবো, তবু আমার অপরাধের জন্য আমি তোমাকে শাস্তি পেতে দেব না বাবা, আমি তোমাকে শাস্তি পেতে দেব না। এখনো ছেলেটা সবকিছু বুঝতে শিখলো না, যদি আজকাল শিখতো তাহলে অত্যাচারীদের আর চাবুক খেতে হইতো না। সেজন্যই তো কদমালি তোকে জানাতে এসেছি, ওই তার ছেলেকে যদি শাসন করতে না পারিস, তাহলে এই প্রতিফল তোকেই ভোগ করতে হবে। আমার আমার অপরাধ ক্ষমা করবেন হুজুর সাহেব, আমি কাজলকে আচ্ছা করে শাসন করে দিব, সে আর কোনোদিন আমার অবাধ্য হব না। তাই করতে হবে কদমালি, কারণ তোর ছেলের বড় স্পর্ধা বাড়িয়ে গেছে, তাই বলে বলছি আমি। তাহলে যে তোর ছেলের অত্যাচারে বাপ বেটা দুটোকে কতোয়ালি করে ছাড়বো, এই কথাটা মনে থেকে জানো। তা করতে হবে না হুজুর সাহেব, আজই আমি আমার ছেলেকে ওর মামার বাড়ি পাঠানোর ব্যবস্থা করব। মনে রাখিস কদমালি, তোর ছেলের জন্য তোর ছেলে তোর মৃত্যুটাকে ডেকে নিয়ে আসবে। যদি জীবনের মায়া থাকে তাহলে তোর লম্পট ছেলেটাকে বাড়াই বলছি বাড়ি থেকে তাড়িয়ে দিবে, তা না হলে আমি তাকে কবর দিয়ে ফেলবো। এটাই আমার শেষ কথা, মনে থেকে জানো। ওর জন্য আজ পথে পথে অপমান সহ্য করা হচ্ছে। না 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 না, যেমন করে হোক আমার ছেলেকে তার মামার বাড়ি পালানোর ব্যবস্থা করব, আর মামার বাড়ি ব্যবস্থা করব। হ্যালো, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা,
লাপালা পালা পালা রে লাপালা আজ রাতে হয়তো কিছু পিড়ি কাটা বন্ধু রে এসো রে বন্ধু রে এসো রে ওরে তোরো কাটা লাপালা রে লাপালা আজ রাতে হয়তো কিছু পিড়ি কাটা হাই লাপালা পালা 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 রে লাপালা আজ রাতে হয়তো কিছু পিড়ি কাটা প্রাণ ভোমরা কইতে আমায় আজ রাইতে আইবো না বলা গোপন প্রেমে খেলা সে খেলিব প্রাণ ভোমরা কইতে আমায় আজ রাইতে আইবো না বলা গোপন প্রেমে খেলা সে খেলিব কি খুশি কি খুশি কি খুশি কি খুশি মনে দিচ্ছে দোলা আই লাপা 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 রাতে হলো কিন্তু পিছন খেলা আই লাপা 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 আজ রাতে হলো কিন্তু পিছন খেলা হ্যালো, আসলে ইনি আমাদের এই শিল্পী এই আউস করে উঠছে আসলেই পোলাপান মানুষ, মানে আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করলো। যাই হোক, এ আসলে আমাদের শিল্পী না, কিন্তু আমাদের বহিরাগত। এখন এখন চলবে ডান্স। নাই সুন্দরী, আমাকে যেতে দাও না। এই নির্বন্ধে তোমাকে কেউ রক্ষা করতে আসবে না সুন্দরী। কোথায় চলে আসছো যাও সুন্দরী? গেলে এসো আমার কাছে। না না, আমাকে ছেড়ে দাও না। ছেড়ে দিব? চলে এসো সুন্দরী, না না, তুমি আমাকে চলে এসো, চলে এসো। কে কোথায় আছে? আমাকে বাঁচাও, আমাকে রক্ষা করো। হ্যালো, ডাকাত ডাকাত ছেড়ে দাওয়া মারে, ও ডাকাত ছেড়ে দাওয়া মারে। হাতে ধরি পায়ে পড়ি, ডাকাত যেতে দাওয়া মারে, ও ডাকাত যেতে দাওয়া মারে। কোথায় যাবো সুন্দরী? দোহাই লাগে ও গো ডাকাত ডাকাত যেতে দাওয়া মারে, ও ডাকাত যেতে দাওয়া মারে। না না, তোমার এই মিথ্যা কান্দায় আমাকে বোন বলতে পারবে না সুন্দরী। চলে এসো সুন্দরী, আমার কাছে আছো। তোমার এই উপজীবনে আমাকে পাগল করে তুলেছে। হ্যালো, ওরকম মারো, ওরকম মারো। দয়া মায়া নাই গো ডাকাত ডাকাত তোমারি গান তোরে, ও ডাকাত
আমি নেবই। হ্যালো হ্যালো কেন তুমি এখানে এসেছিলে? আমি ভুবনপুর রাজ্যের উজির কন্যা। মামার বাড়ি থেকে বেড়াতে পথে এই ডাকাতের দল আমাকে আক্রমণ করে। তোমার সাথে কে কে ছিল বোন? অনেক সোনা সৈন্য ছিল, তারা ওদের সামনে টিকতে পারে নাই। ওরা তোমাকে রক্ষা করতে পারেনি নিশ্চয়? না, তারা টিকতে পারে নাই। তোমার আর শক্তি নিশ্চয় দুর্বল ছিল, তাই ওরা পানির মায়ায় পালিয়ে গেছে। যাক, আর বলতে হবে না, চলো বোন আমার সাথে, তোমাকে প্রাসাদে পৌঁছে দিয়েছি। ঠিক আছে, বলি কিন্তু আপনার পরিচয়? পরিচয় এখানে নয় বোন, তার আগে এসো, তোমাকে প্রাসাদে পৌঁছে দিয়ে আসি। ঠিক আছে, তাই চলো ভাইয়া। চলো। সর্বনাশ হয়ে গেছে মহারাজ, সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে সৈনিক? আমাদের পরবাণীকে ডাকাতেরা যে ধরে নিয়ে গেছে। ধরে নিয়ে গেছে? হে মহারাজ, মামার বাড়ি ফেরার পথে হঠাৎ কিছু শয়তান আমাদেরকে আক্রমণ করে, আর সেখান থেকে পরীকে নিয়ে পালিয়ে যা। তোমরা তখন কি করে দিলে সৈনিক? আমাদের সৈন্যরা তাদের আক্রমণ মুখে টিকতে পারে নাই মহারাজ। তাই তাই আমি কোন রকমে আমার জানটা আমি বেঁচে রেখেছি। ঠিক আছে, আর বলতে হবে না, যাও আমার চোখে থেকে দূর হয়ে যাও অপবিত্র দল। তাই যাচ্ছি মহারাজ, আমি তাই যাচ্ছি। ও খোদা, এ কি করলে তুমি খোদা? আমার একমাত্র কলিজার টুকরা পরিবানুকে আমার কাছ থেকে তুমি ছিনিয়ে নিলে খোদা, তুমি ছিনিয়ে নিলে। উজির সাহেব, এই ব্যাপারে আপনি নিশ্চিত থাকেন উজির সাহেব? বলুন মহারাজ, এখন আমি কি করব? কেমন করে আমার পরিবানুকে ফিরে পাবো? আপনি এই ব্যাপারে নিশ্চিত থাকেন উজির সাহেব, আমি আপনাকে পরিবানুকে উদ্ধার করে নিয়ে আসবো। শুধু তাই নয়, যে শয়তানের দল পরিবানুকে ধরে নিয়ে গেছে, যেমন করে হোক সেই শয়তানকে একে একে ধরে নিয়ে আপনার সামনে আমি নির্মমভাবে হত্যা করব। তাই করুন মহারাজ, তাই করুন। তার কোনো প্রয়োজন হবে না মহারাজ, আমি সেই শয়তানকে হত্যা করে পরিবারকে উদ্ধার করে নিয়ে এসেছি। কোথায় আমার পরি? পিতা পিতা গো, এই নজন না থাকলে আজ হয়তো আমাকে ফিরে পেত না পিতা। তাই তো ভাবছি কি দিয়ে যে তাকে খুশি করতে পারবো। বলো বলো যুবক, কি তোমাদের পরিচয় আর কিবা তোমাদের চাওয়া? তোমরা যা চাইবে আমি তাই দিয়ে তোমাদের খুশি করব। মহারাজ, আমরা দুটি ভাই আশ্রয়হীন, তাই আমাদেরকে আপনার প্রাসাদে যদি একটু আশ্রয় দিতেন তাহলেই আমরা যে খুশি মহারাজ। তাই হবে যুবক, তাই হবে। আজ থেকে তুমি শুধু এই প্রাসাদে আশ্রয়হীন না, তুমি হবে এই রাজ্যের সেনাপ্রধান। মহারাজ, আমি কি পারবো আপনার দেওয়া দায়িত্ব পালন করতে? পারবে যুবক, পারবে, তুমিই পারবে। কারণ পরিবারকে উদ্ধার করে যে সাহস দেখাইছো, তার প্রশংসা আমি না করেই পারছি না উজির সাহেব।
তাই তোমার মতো লোকই এই রাজ্যের সেনাপ্রধানের দরকার। সেনাপতি, ওদেরকে একটু বিশ্রামের ব্যবস্থা করুন। তাই চলো বাবা, তাই চলো, তাই চলুন বাবা, তাই চলুন। হ্যালো, বিন্দেশি পরদেশিয়া আসে আমার বাড়ি, ও হাই গো আসে আমার বাড়ি। জানি না জাদু করে হাই গো মনি আছে কারি, ও হাই গো মনি আছে কারি। শুইলে সাপনে দেখি হাই গো জাগিয়া না পাহায়, ও হাই গো জাগিয়া না পায়। পরি, তুমি এখানে আর আমি কিনা তোমাকে সারা রাস প্রাসাদ খুঁজে বেড়াচ্ছি, বুঝো না? আমি কেমন করে বুঝবো না বললে? শোনো শোনো অরূপসী বসি বলি যে তু মারে, ও ও কন্যা বলি যে তোমার। তোমারে না দেখলে পরে কন্যা মনে লাগে ব্যথা, ও ও কন্যা। বলি যে তো মারে
বন্ধু ভালোবাসা দিয়া ও বন্ধু ভালোবাসা দিয়া বন্ধু ও যেই পে স্বর্গ থেকে এসে জীবনে আমার হয়ে সেই প্রেম আমাকে দিও জেনে নিও তুমি আমার প্রাণের চেয়ে প্রিয় তুমি আমার প্রাণের চেয়ে প্রিয় যেই প্রেম স্বর্গ থেকে এসে জীবনে আমার হয়ে না যেই প্রেম স্বর্গ থেকে এসে জীবনে আমার হয়ে না সেই প্রেম আমাকে দিও জেনে নিও তুমি আমার প্রাণের চেয়ে প্রিয় তুমি আমার প্রাণের চেয়ে প্রিয় তুমি আর আমি আর কেউ নাই এমন একটা যদি পৃথিবী হয় হ্যালো মিলনের সুখে ভরে যায় বুক, সেখানে আছে কত সুখ আর
চমৎকার মিলছে দেখছি। আরে সেজন্যই তো আজকাল পরিবারের ছায়াটুকু দেখা যাচ্ছে না। তুমি কি বলতে চাও বিক্রম দা? বলতে চাই নাগরটি তাহলে খাসা মিলেছে। কেমন? চুপ করো বিক্রম দা। এত চর্চা কেন সুন্দরী? আমি যা সত্য তাই তো বলছি। আর তোমাকে বলছি জামাল, অতি সহজেই তুমি উড়ে এসে এই জুড়ে বসেছ। কেমন? মুখ সামনে কথা বলো বিক্রম দা, নইলে এই হিরোটির জন্য তোমাকে কঠিন জবাব দিতে হবে। কি করবে তুমি শুনি? বুঝিয়ে দিবা নিজের চরিত্র ঢেকে রেখে অন্যের চরিত্র নিয়ে কথা বলার সাহস কত কঠিন। কি আমাদের খেয়ে আমাদের উপর চোখ রাখলো? তবে দেখে নিও এই নিমুখারামের শাস্তি কত ভয়ঙ্কর। আমিও প্রস্তুত, দেখি কার বহুতে কত শক্তি আছে। তুমি ভুলে যেও না বিক্রম দা, তোমার চরিত্র বেশি আই তবে আমিও প্রস্তুত। আজ আমি তোমার কাছে মারা দিতে হলেও এই অপমানের প্রতিশোধ নিতে আমি আবারও ফিরে আসব। আমি তোমার কথা কখনো বলবো না, কখনো বলবো না। ঠিক আছে বন্ধু। প্রেমিক ছাড়া মনের বেদন যেজন বোঝে না সেজন মানুষ ভালো। প্রেমিক ছাড়া মনের বেদন যেজন বুঝে না সেজন মানুষ ভালো। প্রেম করিয়া মন ভাগিলেও প্রেম করিয়া মন ভাগিলে জোড়া লাগে না। ভালোবাসা ভালোবাসা মায়ার জিনিস, পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস, পুতুল খেলা না।
গাড়ি টাকা আর পয়সা শুধু চাই ভালোবাসা প্রেমে চাই না বাড়ি গাড়ি টাকা আর পয়সা শুধু চাই ভালোবাসা প্রেম করিয়া ছেড়ে গেলে ও প্রেম করিয়া ছেড়ে গেলে জোড়া লাগে না ভালোবাসা ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না হারুনে কই মনের সাথে না মিশিলে মন তারে ভেব না আপন এই সাথী যে কই মনের সাথে না মিশিলে মন তারে ভেব না আপন প্রেম করিয়া মন ভাঙিলে প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না ভালোবাসা ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না ওই প্রেম করিয়া মন ভাঙিলে প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না ভালোবাসা ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না প্রেমিক ছাড়া মনের বেদন যেজন বুঝে না সেজন মানুষ ভালো এই প্রেমিক ছাড়া মনের বেদন যেজন বুঝে না সেজন মানুষ ভালো না প্রেম করিয়া মন ভাঙিলে প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না ভালোবাসা ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না ও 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 ভালোবাসা ওরে মায়ার জিনিস পুতুল খেলা না হ্যালো ওরে মায়া রে মায়া রে মায়া রে আরে মায়া লাগাইছ বড় মায়া বড় মায়া বড় মায়া লাগাইছ আমায় পাগল বানাইছ ওরে মায়া লাগা
কাইরানিস ওরে মায়া লাগাইছ আমার প্রাণ কাইরানিস বড় মায়া বড় মায়া বড় মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছ বড় মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছ বড় মায়া বড় মায়া বড় মায়া বড় মায়া বড় মায়া লাগাইছ দিওয়ানা বানাইছ বড় মায়া লাগাইছ আমায় পাগল বানাইছ এই মায়া লাগাইছ দিওয়ানা বানাইছ মায়া লাগাইছে আমার মন কাইরা নিছে বড় মায়া বড় মায়া বড় মায়া বড় মায়া বড় মায়া রে আমার মন কাইরা নিছ বড় মায়া লাগাইছ আমায় পাগল বানাইছ এত মায়ার মানুষ তুমি ভুলিতে পারি না রে তোমারে ভুলিতে গেলে বাহরে যন্ত্রণা এত মায়ার মানুষ তুমি ভুলিতে পারি না রে তোমারে ভুলিতে গেলে বাহরে যন্ত্রণা অল্প বয়সে প্রেম শিখাইয়া প্রাণে মাইরাজ ওরে অল্প বয়সে প্রেম শিখাইয়া প্রাণে মাইরাজ বড় মায়া বড় মায়া বড় মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছ বড় মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছ বড় মায়া বড় মায়া বড় মায়া বড় মায়া বড় মায়া লাগাইছ দিওয়ানা বানাইছ বড় মায়া লাগাইছ আমায় পাগল বানাইছ এই মায়া লাগাইছ আমার মন কাইরা নিছ মায়া লাগাইছ আমার প্রাণ কাইরা নিছ বড় মায়া বড় মায়া বড় মায়া বড় মায়া বড় মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছ বড় মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছ চাইলে তোমায় দিতে পারি আমার এই জীবন পলকেরই দেখা দিয়া কাইরা নিছ মন চাইলে তোমায় দিতে পারি আমার এই জীবন পলকেরই দেখা দিয়া কাইরা নিলাম মন কই সালামে কৌশলে বন্দি কইরাছ ওরে কই সালামে কৌশলে বন্দি কইরাছ বড় মায়া বড় মায়া বড় মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছ বড় মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছ বড় মায়া বড় মায়া বড় মায়া লাগাইছ আমায় পাগল বানাইছ বড় মায়া লাগাইছ দিওয়ানা বানাইছ বড় মায়া লাগাইছ আমায় পাগল বানাইছ